ভিডিওতে থাকা অডিও নয়েজ রিমুভ নিয়ে টেনশনে আছেন, তাদের টেনশন এক্ষুনি দূর হয়ে যাবে ছোট্ট একটা সলিউশন, ছোট্ট একটা ক্লিপে। ওকে, আমরা প্রিমিয়ার প্রোতে চলে এসেছি। তো আসার পরে এখানে আমাদের একটা ভিডিও ইম্পোর্ট করে নিতে হবে। তো আমি অলরেডি ইম্পোর্ট করে নিয়েছি এবং এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এপাশে এনে ছেড়ে দিলাম। দেন আমাদের চলে যেতে হবে ইফেক্টে যাওয়ার পরে আমাদের এখানে লিখতে হবে ডি নয়েজ। তো আমাদের ডি নয়েজ লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডি নয়েজ আসছে। তো আসার পরে এটা আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এপাশে এনে ছেড়ে দেবো অডিওর উপরে। দেন আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। যদি আপনারা এখানে ইফেক্ট কন্ট্রোল না পান তাহলে উইন্ডোতে চলে যাবেন। উইন্ডোতে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট কন্ট্রোল। তো আমার অলরেডি নিয়ে আসা আছে, সেক্ষেত্রে আমি এখানে চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন ডি নয়েজ, এখানে চলে যাব এডিট থেকে চলে যাব এখানে এসে হ্যাভি অথবা লাইট যে কোনো একটা দিয়ে দিতে পারি। দেন আমরা নয়েজটা রিমুভ করতে পারি। ঠিক আছে, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।